এই দেখেন কত বড় পলিটা, যে পলিটা কিন্তু টেনে নিয়ে নিল ভাই। এই যে পলিটা যে দেখেন, পলিটা কিন্তু ভাই টেনে নিয়ে নেবে। আচ্ছা, খুব অসাধারণ অসাধারণ। ময়লাটা যে আপনার বাইরে ফেলে দিতেছেন, এই দেখেন, এই দেখছেন এই ধুলোগুলো দেখেন সাথে সাথে উড়া দিচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা, একদম বাইরে নিয়ে যাবে। এই দেখেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে এই ভ্যাকুয়াম ক্লিনারটা আমরা চেঞ্জ করে দেব 1 বছরের ভিতরে, ঠিক না হলে। দর্শক, আজকে ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো, ঘরের সব ময়লা কিন্তু পরিষ্কার হয়ে যাবে জাস্ট চোখের পলকে। আমরা আজকে ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো মিয়াকোর, আর এই পাশে মিয়াকোর 21 লিটার আছে হেভি। এটা হচ্ছে কত ওয়াটের হবে ভাই? এটা মানে 2200 ওয়াটের। হ্যাঁ, এটা যে ওয়াট এখানে দেওয়া আছে এটা হচ্ছে 1800 ওয়াট। 1800 ওয়াট হবে। আর এখানে আরো একটা আছে, আমরা এটার ওয়াটও আমরা একটু দেখাই দিই। আচ্ছা, এটারও আমরা একটু দেখাই দিব। এটা হচ্ছে এখানে ডিটেইলস দেওয়া আছে। এটা 1600 ওয়াট হবে। 1600 ওয়াটের হবে। 1600 ওয়াট থাকবে, গাড়ি মডেলে থাকবে 1600 ওয়াট। আচ্ছা, আর এই ড্রাম মডেলে থাকবে, এগুলো হোলসেল প্রাইসে থাকবে। আচ্ছা, তো থাকবে 1800 ওয়াট। মিয়াকো হোলসেল জোন, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বিশেষ বিল্ডার্স মার্কেটের নিচতলায়। আমাদের সাথে আছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে বলছিলেন ভ্যাকুয়াম ক্লিনার দেখাবেন। অবশ্যই আমরা আজকে মিয়াকো কোম্পানি দুইটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছি। দুইটা কিন্তু দুই কোয়ালিটি নিয়ে আসছি। দেখেন দুইটা ডিজাইন, একটা হচ্ছে ড্রাম মডেল আর একটা হচ্ছে আপনার গাড়ি মডেল। আচ্ছা, ওকে। আচ্ছা, প্রথমে আমাদেরকে আজকে চালিয়ে দেখাবেন কোনটা? অবশ্যই আমরা চালিয়ে দেখা দিব ভাই, আমরা দুইটাই চালিয়ে দেখা দিব আজকে। আমরা একটা দিয়ে একটু মানে ওয়াশ করে দেখাবো, ওকে, আরেকটা এভাবে আমরা চালিয়ে দেখা দিব। দেখাবেন আমাদেরকে। ওরে স্পিড দেখেন, আমরা কিন্তু কারেন্টের লাইনটা দিয়ে দিয়েছি। যে অবশ্যই আমাদের দোকানে যে ধুলাগুলো আছে, আমরা এখন দেখেন এই যে ময়লাগুলো, আমরা ধুলাগুলো যেগুলো আছে এগুলো আমরা অবশ্যই টেনে একদম পরিষ্কার করে দেখাই। এই যে দেখেন কত ময়লা আছে। আরেকটা জিনিস দেখানোর আগে যে আমি একটু দেখাই দেই এর ভিতরে কিছু আছে কিনা। এই দেখেন, ওকে, এর ভিতরে এগুলো সবকিছু পার্টসগুলো আছে ভিতরে, চাকা সবকিছুই থাকবে, যে আমি দেখাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে, ময়লাটা এখানে থাকবে সবকিছু। আর এটার মধ্যে যে অনেক সময় মোটরের ভিতরে ধুলাবালি যাবে, তার জন্য কিন্তু এই নেটটা দেওয়া আছে কাপড়। এই কাপড়টা আপনারা ওয়াশও করতে পারবেন। এই যে দেখেন এখানে দিয়ে দিছে। হ্যাঁ, এটা দিয়ে জাস্ট এই যে এইভাবে লাগিয়ে দিলাম আমরা। আচ্ছা, ওকে, আমরা জাস্ট এভাবে লাগিয়ে দিতে, আর কোনো কাজ নেই। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এই দেখেন আমি এখন এটা অন করব। দেখেন এই যে ময়লা আছে এখানে, মানে আপনি যেভাবে খুশি ভাই, আপনি যেভাবে খুশি আমরা একটু দেখাই। ওকে, হ্যাঁ, আমি অন করে দেখা দিলাম। ওকে, এই দেখেন আমি এখান থেকে শুরু করলাম ভাই। এই দেখেন কিভাবে টেনে নিচ্ছে ভাই, কিভাবে টেনে নিচ্ছে দেখেন। এই দেখেন কত বড় পলিটা, যে পলিটা কিন্তু টেনে নিয়ে নিল ভাই। এই যে পলিটা যে দেখেন, পলিটা কিন্তু ভাই টেনে নিয়ে নেবে। আচ্ছা, খুব অসাধারণ অসাধারণ। দেখেন আমি কিন্তু মানে হাত দিচ্ছি না, যে দেখেন সব ময়লা কিন্তু সব ময়লা কিন্তু একদম টেনে নিয়ে আসছে। দেখেন সব ময়লা একদম টেনে, একদম পুরো পরিষ্কার, একদম পুরো ক্লিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যাই হোক ভাই, অনেক কাজ করলেন। ময়লা এখন আমাদেরকে দেখান, আমরা একটু ময়লা দেখাই। অফ করে দিবেন? অবশ্যই আমরা অফ করে দেব। ময়লাগুলো কিভাবে ক্লিন করবেন? কিভাবে ময়লা ক্লিন করবেন এটা আমরা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আচ্ছা, ময়লাগুলো কিভাবে ক্লিন করতে হবে, ময়লা গেল কই আমরা একটু দেখাই। এই যে দেখেন, অনেক জন বলে এখানে ময়লা আছে, কিন্তু এখানে কিন্তু ময়লা থাকবে না। ময়লা থাকবে কোথায়? এই যে দেখেন ময়লাটা কোথায় চলে গেছে। এই যে সম্পূর্ণ ময়লাটা কিন্তু নিচে চলে আসছে। আচ্ছা আচ্ছা, এই যে ময়লাটা কিন্তু সম্পূর্ণ নিচে চলে এসেছে। তো সেক্ষেত্রে দেখেন আপনারা, এই দেখেন এই যে আমি আবার একটু দেখাই ময়লাগুলো, এটা আসলে কি ময়লা কিনা, যে দেখেন আমি এখানে একটু আবার ঢেলে দেখাচ্ছি। আমি পরিষ্কার করে দিব আবার সব ময়লাগুলো। এই দেখেন সব ময়লা কিন্তু এখানে চলে আসছে। আপনারা চাইলে এক সপ্তাহের ময়লা একসাথে এটার ভিতরে রেখে ওয়াশ করতে পারবেন। খুবই চমৎকার। ওকে, আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন এইভাবে, আবার আগের জায়গায় আপনারা রেখে দিতে পারবেন। ওকে, এই দেখেন আবার ওইভাবে আপনারা করে দিলেন। আবার অনেক সময় কি ভাই, মানে জানলার ভিতরে ময়লা লেগে থাকে। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু অনেক সময় ময়লাগুলো মানে উড়াই দিতে চাই। দেখেন এই যে এটাতে কিন্তু আপনারা যে এভাবে দিলেন। আচ্ছা, এই দেখেন আমরা ময়লাটা দিয়ে কি করব, ময়লা এখন কি করব? হ্যাঁ, এই দেখেন অনেক সময় দেখা যাচ্ছে ভাই জানলার ভিতরে ময়লা থাকে ব্লুয়ার, মানে আমরা ময়লাটা বাইরে ফেলে দিই। এই দেখেন ময়লাটা যে আপনারা বাইরে ফেলে দিচ্ছেন, এই দেখেন, এই দেখছেন এই ধুলোগুলো দেখেন সাথে সাথে উড়াই দিচ্ছি কিন্তু। আচ্ছা আচ্ছা, একদম বাইরে নিয়ে যাবে। এই দেখেন ময়লাগুলো উড়াই দিতে চাইলে একদম বাইরে নিয়ে যেয়ে আপনি ব্লুয়ারের মাধ্যমে যেগুলা ফালা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুবই একদম জায়গা পুরো ক্লিয়ার। আচ্ছা, ক্লিয়ার, কোনো ময়লা থাকবে না। ওকে, এই যে তো এটা হচ্ছে 21 লিটারের হবে। যাই হোক, এটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাই? অবশ্যই ভাইয়া, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে এই ভ্যাকুয়াম ক্লিনারটা আমরা চেঞ্জ করে দেব 1 বছরের ভিতরে, ঠিক না হলে। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে ভাই, অফার প্রাইসে থাকবে মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকাতে এত সুন্দর এত বড় 21 লিটারের একটা ভ্যাকুয়াম ক্লিনার পেয়ে যাচ্ছেন 6000 টাকায়। এবং দেখেন এটা মডেল নম্বরটা আমি বলে দিচ্ছি, এটা মডেল নম্বরটা বডির গায়ে লেখা আছে। আচ্ছা 950 এটা মডেলটা থাকবে MBC 950 BK। আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে মাত্র 6000 টাকা। হ্যাঁ মাত্র আর 6000 যেটা গাড়ি মডেল আছে এটা একটু দেখান। আরেকটা গাড়ি মডেল যেটা, এটাও আমি একটু দেখাই দিই ভাই। এটাও সেম সিস্টেম, আমরা জাস্ট প্রাইসটা বলে দিব। এই যে এটা চাকার মতো, চাকার মতো আছে, এটাতে কিন্তু চাকা আছে ভাই। 21 এটা যেটা বলছি, এটা তো আপনারা চাকাটা লাগিয়ে দিলে এই যে এইভাবে, আচ্ছা আচ্ছা চাকা লাগিয়ে গাড়ির মতো চলবে। আচ্ছা ওকে। আর এটা হচ্ছে যে দেখেন আপনি যেভাবে খুশি, আপনি যেখানে খুশি ওইখানে নিতে পারবেন। এটা যেটা আমরা 1600 ওয়াট বলেছিলাম, এটার প্রাইস থাকবে কত ভাই? এটার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা দিয়ে এত সুন্দর একটা ভ্যাকুয়াম ক্লিনার পেয়ে যাচ্ছেন আপনারা পাচ্ছেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা কিভাবে করবেন, এটাও কিন্তু আমি দেখাই দিচ্ছি। এটার ময়লাটা থাকবে একদম এই যে এই ব্যাগটার ভিতরে ময়লাটা চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই ব্যাগটা কিন্তু আপনি এখান থেকে খুলে ক্লিন করে ফেলতে পারবেন, ক্লিন করতে পারবেন। আচ্ছা ওয়াশ করে নিবেন। তো সেক্ষেত্রে ঢাকার ভিতরে কিভাবে আপনারা এগুলো হোম ডেলিভারি দেন? ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে যেখানে নিতে চাচ্ছেন সব জায়গায় আমরা মাল কুরিয়ার মানে ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা ঘরে বসে মাল হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে চমৎকার এই ভ্যাকুয়াম ক্লিনার গুলো কালেক্ট করতে পারেন।